টিমগ্রুপ এসএসডি, রামস্টার এসএসডি, কিংস্টন এসএসডি। আগের দুইটা তো ছিলই, আজকে আবার আরেকটা যোগ করে একে একে মোট 3টা এসএসডি নিয়ে হাজির হয়ে গেলাম আজকে আপনাদের সামনে। আজকের ভিডিওতে আনবক্সিং করা হবে টিমগ্রুপের Cx2 এসএসডি, করা হবে প্রোডাক্ট রিভিউ, আর হ্যাঁ, বাকি এসএসডি দুটার সাথেও কম্প্যারিজন থাকবে। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। হেই ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আরেকটি নতুন ভিডিওতে। আমি ইমন, আপনারা দেখছেন দ্য টেক এনেবল। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে জানিয়ে রাখি, এই চ্যানেলে ল্যাপটপ বা ডেস্কটপ সম্পর্কিত নানান সমস্যার সমাধান আলোচনা করা হয় এবং পাশাপাশি প্রোডাক্ট আনবক্সিং ও রিভিউ করা হয়। এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। যাই হোক, আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিওটা শুরু করি বক্সের ওভারলুক দিয়ে, তবে তার আগে একটি জরুরি ইনফরমেশন শেয়ার করার প্রয়োজন। এই ভিডিওটা কোনোভাবেই স্পন্সর্ড ভিডিও নয় এবং এই ভিডিওতে যেসব মতামত দেওয়া হয়েছে সেগুলো আমার হাতে থাকা এসএসডি মডিউলটির ভিত্তিতে। যাই হোক, বক্সের শুরুতে দেখতে পাচ্ছি এখানে টিম গ্রুপের ব্র্যান্ডিং রয়েছে। বাই দ্য ওয়ে, দেখতে পাচ্ছেন আমি 256 জিবি ভার্সনটা কিনেছি, যা এখানে খুব সুন্দরভাবে উল্লেখ করা রয়েছে। ব্র্যান্ডিংয়ের নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি এখানে এমআরপি স্টিকার রয়েছে, যেখানে উল্লেখ করা আছে ভ্যাট এবং ট্যাক্স ছাড়া 2099 টাকা দাম এই প্রোডাক্টের। বলে রাখা ভালো যে এই প্রোডাক্টটা স্টারটেক থেকে কিনেছি এবং এটা স্টার অ্যাসুরেন্স সার্টিফাইড প্রোডাক্ট। দাম প্রায় 2100 টাকা উল্লেখ করা থাকলেও রমজান মাস উপলক্ষে আমি প্রোডাক্টটা কিনেছি ভ্যাট ট্যাক্স সহ কেবলমাত্র 1900 টাকা দিয়ে, এবং 3 বছরের স্টারটেক ওয়ারেন্টি তো থাকছেই, যা বক্সে উল্লেখ করা রয়েছে। এমআরপি স্টিকারের নিচে 3টি ফিচার হাইলাইটেড রয়েছে, যেখানে উল্লেখ করা রয়েছে এই এসএসডিতে 3D NAND চিপ ব্যবহার করা হয়েছে এবং ডেটা স্পিড রেট হচ্ছে 6 গিগাবিট পার সেকেন্ড বা 750 মেগাবাইট পার সেকেন্ড, এবং এই এসএসডিতে এসএলসি ক্যাশিং টেকনোলজি ব্যবহার করা হয়েছে। বলে রাখা ভালো, এসএলসি ক্যাশিং এর মাধ্যমে ডেটা ট্রান্সফার স্পিড তুলনামূলকভাবে অনেক ফাস্ট হয়। আর বক্সের একদম নিচের দিকে বড় করে এসএসডি এর মডেল উল্লেখ করা রয়েছে এবং তারই ডানে এসএসডি এর একটি স্থির চিত্র দেখতে পাচ্ছি। এছাড়া বাকি সাইডগুলোতে টিম গ্রুপের ব্র্যান্ডিং রয়েছে এবং ব্যাক সাইডে পেয়ে যাচ্ছি অনেকগুলো ইনফরমেশন। সবকিছু পড়ার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র জরুরি বিষয়গুলোই তুলে ধরছি। শুরুতে দেখতে পাচ্ছি এই এসএসডি এর রিডিং স্পিড হচ্ছে সর্বোচ্চ 540 মেগাবাইট পার সেকেন্ড এবং রাইটিং স্পিড সর্বোচ্চ 490 মেগাবাইট পার সেকেন্ড। এরপর মাঝখানের কাট আউটে রয়েছে এসএসডি এর ব্যাক স্টিকার, যেখানে মূলত মডেল, স্টোরেজ ক্যাপাসিটি, সিরিয়াল নাম্বার সহ আরও জরুরি কিছু ইনফরমেশন দেওয়া রয়েছে। আসুন এবার আনবক্সিং করা যাক। আনবক্সিং করতে আমি আপাতত সার্জিক্যাল ব্লেড ব্যবহার করছি। কারো যদি কোনো ধরনের আপত্তি থাকে তাহলে আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি। প্লাস্টিক সিল কাটার পর বরাবরের মতো একটি প্লাস্টিক ট্রেতে পেয়ে যাচ্ছি আমাদের এসএসডিটা। বক্সের ভিতর শুধুমাত্র এসএসডি ছাড়া আর কোনো কিছুই নেই। মানে আপনাদের যদি মনে থাকে তাহলে অবশ্যই দেখেছেন রামস্টার এসএসডি এর বক্সের ভিতরে একটা ডকুমেন্টেশন পেপারও ছিল, যা এখানে মিসিং। বাই দ্য ওয়ে, কেউ যদি রামস্টার এসএসডি এর ভিডিওটা দেখতে চান তাহলে উপরে আই কার্ডে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে দেখে নিতে পারেন ভিডিওটি। তবে অবশ্যই এই ভিডিওটা শেষ হওয়ার পর। প্রাথমিকভাবে এসএসডিটার সামনের দিক থেকে যদি দেখেন তাহলে দেখে মনে হতে পারে এটা একটি মেটাল প্লেটের, তবে না, টপ স্টিকারটা সিলভার কালার হওয়ার কারণে দেখতে এমন মনে হয়। এটা একটি প্লাস্টিক বিল্ড এসএসডি। যাই হোক, এসএসডি এর বডির উপরে থাকছে ব্র্যান্ডিং, মাঝখানে লাইনে মডেল নাম্বার এবং নিচের দিকে পেয়ে যাচ্ছে এসএসডি এর সিরিজের নাম। এছাড়া দুই সাইডে পেয়ে যাচ্ছি এসএসডি মাউন্ট স্ক্রু হোল, আর পিছনের পিঠে রয়েছে সাটা কানেক্টর, এসএসডি ইনফরমেশন স্টিকার এবং ওয়ারেন্টি ভার স্টিকার। ইনফরমেশন স্টিকারের ডান পাশে খুব সুন্দরভাবে হাইলাইটেড ভাবে পেয়ে যাচ্ছি ব্র্যান্ডিং, আর তারই বামে আবার উল্লেখ রয়েছে ওয়ারেন্টি ইনফরমেশন। ব্র্যান্ডিংয়ের নিচে উল্লেখ করা রয়েছে যদি স্টিকারটা রিমুভ করা হয় তাহলে ওয়ারেন্টি বাতিল হয়ে যাবে। ঠিক একই রকম স্টিকার আমরা সাইডেও দেখেছিলাম। আর এরপর কি ইনফরমেশন আছে তা নিয়ে আমরা আগেই আলোচনা করেছিলাম, তাই এখন আর আলোচনা করছি না। আসুন এবার ভিডিওর নেক্সট রাউন্ডে চলে যাই এবং দেখি পারফরমেন্স কেমন। ও হ্যাঁ, তার আগে চলুন দেখে নিই ক্রিস্টাল ডিস্ক ইনফো রেজাল্ট, মানে চলুন দেখে নিই প্রোডাক্টের সম্পর্কে কিছু সত্যতা। স্ক্রিনে দেখানো স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন এটার হেলথ স্ট্যাটাস 100%। তবে যারা এই চ্যানেলের রেগুলার ভিউয়ার বা আগে যারা রামস্টার এসএসডি এর ভিডিওটি দেখেছেন তারা হয়তো জানেন আমার ক্রিস্টাল ডিস্ক ইনফো চালু করার পেছনে মূল উদ্দেশ্য কি। কিছু খেয়াল করেছেন? হতাশজনক না ব্যাপারটা? যারা এখনও বুঝতে পারেননি আমি কেন হতাশ হয়েছি তাদের ব্যাপারটা ক্লিয়ার করে দিচ্ছি। স্ক্রিনে দেখানো সিরিয়াল নাম্বারটির দিকে খেয়াল করুন, এবার এসএসডিতে থাকা সিরিয়াল নাম্বারটির দিকে খেয়াল করুন। কি হিসাব মিলছে না? গত ভিডিওতেও একই অবস্থা হয়েছিল। বুঝলাম না, স্টার্টেক থেকে নেওয়া প্রোডাক্টটাও কি 2 নাম্বার? যাই হোক, সরাসরি ক্লেম করছি না ব্যাপারটা। এখানে কয়েকটি কারণে এই সমস্যাটি হতে পারে। প্রথমত, ডেটা রিডিং এরর। হয়তো ক্রিস্টাল ডিস্ক ইনফো এসএসডি এর সিস্টেম ডেটা রিড করতে পারছে না ঠিকভাবে, তাই ভুল সিরিয়াল নাম্বার শো করেছে। অথবা এটা একটা কাউন্টারফিট এসএসডি, যেগুলো মূলত দেখতে একদম জেনুইন, কিন্তু এরকম বেঞ্চমার্কিং টুলগুলো দিয়ে সততা বোঝা যায়।
অথবা এটা একটা রিফাবলিশড প্রোডাক্ট। ম্যানুফ্যাকচারার এসএসডিতে নতুন সিরিয়াল নাম্বার অ্যাসাইন করেছেন, কিন্তু প্যাকেজিংয়ে বা লেভেলে আগের সিরিয়াল রয়েছে। আর সবশেষ যে কারণ হতে পারে সেটা হচ্ছে মিসপ্রিন্টেড লেভেল। যাই হোক, টিম গ্রুপের সাথে এই ব্যাপারে যোগাযোগ করার চেষ্টা করব। রেজাল্ট যখন পাবো তখন ইনশাল্লাহ ডেসক্রিপশন বক্স আপডেট জানিয়ে দেব। আসুন এবার একটু গতি বা ডেটা রিড রাইটের স্পিডের দিকে লক্ষ্য করি। এবারের কম্পারিজমে আমি মোট 4টি ড্রাইভ নিচ্ছি, যার মধ্যে 3টি এসএসডি এবং আরেকটি তোশিবা হার্ড ডিস্ক। এসএসডিগুলোর মধ্যে টপ লেফট কর্নারে থাকছে টিম গ্রুপের এসএসডি এবং এর ডানে রয়েছে রামস্টার এসএসডি। নিচের সারির বাম দিকে রয়েছে কিংস্টনের এসএসডি এবং সর্বশেষে তোশিবা হার্ড ডিস্ক ড্রাইভ। এসএসডির 3টারই যদি রাইট স্পিডের দিকে খেয়াল করি তাহলে দেখছি যে সবগুলোরই স্পিড কাছাকাছি, তবে সবচেয়ে কম রেটিংয়ের স্পিড হচ্ছে বা সবচেয়ে কম স্পিড হচ্ছে টিম গ্রুপ এসএসডি এর। ঠিক একইভাবে টিম গ্রুপ এসএসডি এর রিডিং স্পিড কিংস্টনের কাছাকাছি থাকলেও শেষের দিকে সে টিম গ্রুপ খুব হতাশ করেছে। আশা করেছিলাম সব দিক থেকে টিম গ্রুপের এসএসডি এর রেজাল্ট টপে থাকবে, কিন্তু এখানে 3 আউট অফ 4। যাই হোক, যারা হার্ড ডিস্ক ড্রাইভ থেকে এসএসডিতে মাইগ্রেট করতে চাচ্ছেন তাদের জন্য তোশিবার রেজাল্টই রাখা রয়েছে। দেখতে পাচ্ছেন প্রায় 3 থেকে 4 ধাপ এগিয়ে আছে এখানে উল্লেখ করা এসএসডি 3টা। বরাবরের মতো এবারও শেষ করব আপনাদের উপর সিদ্ধান্তের বোঝ চাপিয়ে দিয়ে। প্রোডাক্টের প্রাইস টু স্পিড রেশিও এবং 3 বছরের স্ট্যাটিক ওয়ারেন্টি দিক বিবেচনা করলে খারাপ হয় না ডেইলি ইউজারদের জন্য, কিন্তু একইভাবে আমার মনে একটা সংশয়, প্রোডাক্টটা অরিজিনাল কি না এটার একটা প্রশ্ন থাকে। যাই হোক, রমজান মাস এবং ঈদ উপলক্ষে একটা ডিসকাউন্ট পাবেন বলে আশা রাখি, তাই যদি কিনতে চান তাহলে খুব দ্রুত কিনে ফেলুন। আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তা কমেন্টে জানাতে পারেন। আল্লাহ হাফিজ।